여러분도 전망도 일과길도 직업기관도 어떻게 하더니 자투민도 어떻게 안 없네 보다니 아버지에게 손목을 떠나야지 그리고 어떻게 이 아마도 유통 보장면 운동이 난도해지 아무래도 되지 아시게 오버스타에게 아마 오늘 볼지 그도 자꾸 아게에서 나주고 나서 자꾸 지나 아마도 자꾸 지번에 아마도 소화가 자꾸 지 해봉에 해봉에 해봉가 자꾸 지 못해 যে প্রভাব রয়েছে আকাশপাতাল প্রভাব রয়েছে আমরা যখন যাত্রা দিলাম তখন আজকে তো সুযোগ সুবিধা ছিল না আমরা তো বলতে গেলে অন্ধকার ছিলাম চতুর্দিকে অন্ধকার ছিল সুযোগ সুবিধা বলতে কিছুই ছিল না যারা পড়াশোনা করেছে সাগর করেছে সংগ্রাম করেছে অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়াশোনা করেছে এবং আজকে আমাদের যারা আমাদের ছাত্ররা আমাদের শিক্ষকরা যে সমস্ত স্যাক্রিফাইস করতেছে যা করতেছে এই বেতন প্রযুক্তিকে উন্নত করার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং তাদের জন্য আমি দোয়া করি তাদেরকে যেন আরো অনেক আরো অনেক কিছু করার সুযোগ দেন তাদেরকে আরো না দিলে তারা আরো সমাজের অনেক কিছু করতে পারে আজ যা হয়েছে অত্যন্ত আনন্দের কথা এবং আমি আশা করি যেভাবে চেষ্টা করা হচ্ছে এবং যেসবভাবে ডেভেলপ হবে সেগুলোর মধ্যে উপস্থিত হচ্ছে অদূর ভবিষ্যতে আমাদের সমাজ উন্নত হবে আমাদের সমাজের মধ্যে সুযোগ সুবিধা আছে আমরা যদি আমাদের যোগ্যতাকে উন্নত করতে থাকি আমরা যদি আমাদের সমাজের জন্য কাজ করতে থাকি আমরা যদি সেবামূলক কাজ করতে থাকি তাহলে আমাদের আমরা কখনো পরাস্ত হব না যত অসুবিধা আসুক যত কিছু আসুক তাকে আমরা ফেস করতে পারব এবং আমরা সব দিকে উন্নত করব একমাত্র শিক্ষা হচ্ছে উন্নতির মূল সমাজের উন্নতি তখনই হবে যখন শিক্ষা উন্নত মানের হবে উন্নত মানের শিক্ষা হবে এবং আমরা আমাদের যে মানব সম্পদ আমাদের যে হিউম্যান রিসোর্স সেই হিউম্যান রিসোর্সকে আমরা উন্নত করতে পারব আমরা যা কিছু করব যত চেষ্টা করব আমাদের সমাজের উন্নতি হবে আমি আশা করি আজকে আরিসা একাডেমির যে কর্মপদ্ধতি যে চেষ্টা যে স্যাক্রিফাইস সেটা আমাদের সমাজের জন্য অত্যন্ত লাভবান হবে এবং আমাদের সমাজ উন্নত হবে আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যাতে তো আরো বেশিভাবে আমাদের এই চেষ্টা চালিয়ে আমাদের এই যুবক প্রজন্ম বেশিভাবে চেষ্টা চালিয়ে যান এবং আমাদের সমাজ আরো উন্নত হয় এই যে আমাদের মধ্যে যত নৈতিক শক্তি শিক্ষা উন্নতি হবে কত আমাদের সমাজ উন্নত হবে আমি আশা করব আমার এই আলিশা একাডেমির কর্মকর্তারা যেভাবে এগিয়ে যাচ্ছেন এইভাবে আরো এগিয়ে যাবেন আমরা দোয়া করব সহযোগিতা করব এবং তাদের যাতে আরো উন্নতি হয় জন্য আমার কর্তব্য আমাদের কর্মকর্তা করা আমরা করতে পারবো ইনশাআল্লাহ এই কথাগুলো বলে আমার ধন্যবাদ।